এস মজুমদার কায়োপ্র্যাকটিক কি নাম বলেন? কাজী জামাল। আপনার বাড়ি হলো কোথায়? বলারামপুর সুয়াগাজী নাকি? সুয়াগাজী চৌয়ারা বলারামপুর ওনার বাড়ি। তো উনি আসে আমার এখানে মূলত ওনার মাসেল প্লাজম, হিপ জয়েন্ট খারাপ, শোল্ডার খারাপ, এই তিনটা নিয়ে আসেন উনি আমাদের এখানে। মাসেল প্লাজম এবং হিপ জয়েন্টটা অনেকটাই আমাদের ধারণা মতে ফ্রি হয়েছে। কতটুকু ফ্রি হয়েছে? আল্লাহর রহমতে খুবই ভালো দেয়। কতদূর ভালো? 100-র মধ্যে কত? 100 মধ্যে 90 ভালো দেয়। 90 ভালো দেখা যায়। 2 দিনের চিকিৎসা, আমরা মাত্র 2 দিন চিকিৎসা দিয়েছি, এতে 90% ইমপ্রুভমেন্ট করেছে মাসেল প্লাজম এবং হিপ জয়েন্ট। শোল্ডারে আমরা আজকে কাজ শুরু করেছি, এখনো শোল্ডারটা সময় লাগে, এই কারণে শোল্ডারে আজকে আমরা কাজ শুরু করছি। এখন হাতটা ওটা কোনটা যেটা খারাপ? এটা খারাপ, হ্যাঁ এই পর্যন্ত উঠে, কিন্তু পিছনে যাইতে কষ্ট হয়। এইখানে পিছনে এইখানে নিতে কষ্ট, এখানে হাতটা ঘুরে যায়, এখানে আনতে একটু কষ্ট, এই পর্যন্ত একটু আসে। এইটার জন্য আমরা কাজ করতে একদিন কাজ করেছি, এটার সময় লাগবে আমরা বলে দিয়েছি ওনাকে। অপরদিকে ওনার এইখানে যে সমস্যা, এটা হয়তো আর 1টা বা 2টা চিকিৎসা লাগবে, লাগার পরেই শেষ হয়ে যাবে। আমরা এটার জন্য ওনাকে ছুটি দিয়ে দিচ্ছি 7 দিন। তো এখন আমি কি ভালো লাগতেছে না খুশি? খুবই ভালো, আমার খুশি লাগতেছে। আচ্ছা, খুশি একটু পাতলা হয়ে গেছে। রোগী খুশি হলে আমাদের আর কোনো সমস্যা নাই, ঠিক কথা আছে।